welcome to back Galaxy YouTube channel. Let's another video. সবচেয়ে কম দামে ফ্রিজ, মাত্র ৬,৯৯০ টাকায় ফ্রিজ। হ্যাঁ, ৩০ লিটারের ফ্রিজ, একদম ছোট্ট স্টোরেজ। দেখতেই পাচ্ছেন কি অসাধারণ লুক। একদম ছোট, আপনার বাড়ির ঠাকুর ঘরে হোক, বাড়ির রুমে হোক, যে কোনো ডাইনিং এ হোক, সব জায়গার জন্য কম্প্যাক্ট, যে কোনো ক্যারিয়েবল, একদম হালকা। আমার মতে বেস্ট এবং খুব সুন্দর লুকস, অসাধারণ লুকস। তো লেটস শুরু করা যাক এই ভিডিওটা। কেমন ফ্রিজ, কেন আপনি এই ফ্রিজ নেবেন। তো যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা এক্ষুনি করে নাও সাবস্ক্রাইব, এরকম আরো ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। তো গোদরেজ ফ্রিজ, মাত্র 30 লিটার, ছোট্ট ফ্রিজ। দেখুন কি সুন্দর লুকস। আপনার ওষুধপত্র থেকে শুরু করে বাড়ির রুমে ড্রিঙ্কস, সমস্ত কিছুর জন্য পারফেক্ট। দেখতে পাচ্ছেন ভিতরে কুলিং সেগমেন্ট, এটা মেটাল আছে। এখানে চাইলে আপনি যে কোনো কিছু স্টোর করতে পারবেন আলাদা করে। এখানে অনেকটা স্পেস আছে, অসাধারণ লুকস। এখানে আপনি যে কোনো কিছু, ছোট বোতল, 1 লিটারের বোতল, আপনি চাইলে সব যে কোনো ড্রিঙ্কস এর মধ্যে রাখতে পারবেন। অসাধারণ লুকস। আর এর ডিটেলস আরো শুনুন। এর ইলেকট্রিক কনজাম্পশন অনেকটাই কম, স্টোরেজ ক্যাপাসিটি যথেষ্ট বেশি, 30 লিটারের আছে। আপনার যে কোনো কাজে, সব জায়গায় আপনি এটা ইউটিলাইজ করতে পারবেন। লুকসটাও কি দেখুন, কি ফাটাফাটি লুক। দেখুন কি সুন্দর লুক। গ্রে কালারের উপর আছে, মিডল মেটাল ডিজাইনিং, সুন্দর। ছোট্ট পাওয়ার, যেটা যে কোনো কিছুতে চলতে পারে, খুব অল্প ইলেকট্রিক কনজাম্পশন নেয়। লুকসটা সত্যি খুব পছন্দ, আমার খুব পছন্দের ফ্রিজ। প্রাইসটাও খুবই কম, মাত্র ৬,৯৯০, মাত্র 65 ওয়াট ইলেকট্রিক কনজাম্পশন। ওয়েট আছে অ্যাপ্রক্স 10 কেজি হবে, তার থেকে বেশি নয়, আরো কমই হবে। কি দেখুন, দেখতেই পাচ্ছেন কি সুন্দর ফ্রিজ। একদম গ্লসি বডি দিয়ে ফ্রিজটা, গোদরেজের মাঝখানে লোগো, খুব সুন্দর লুক দিয়েছে। আমি তো এই ফ্রিজটা এক্ষুনি বাড়ি নিয়ে যাচ্ছি। তো আপনারা যদি নিতে চান, এক্ষুনি চলে আসুন গ্যালাক্সি মল। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি করে নিন সাবস্ক্রাইব। মাত্র ৬,৯৯০ টাকা দাম। তো লেটস, আজকের জন্য এইটুকু। দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে এরকম আরো ইন্টারেস্টিং গ্যাজেট নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিয়ে আমার উৎসাহ আরো বাড়াবেন এরকম আরো ভিডিওর জন্য। আজকের জন্য এইটুকু, ধন্যবাদ।